আসসালামু আলাইকুম। আজকে অলমোস্ট অলমোস্ট না 5:45-এর চেয়ে বেশি বাজে, মানে পুরাই সন্ধ্যা হয়ে গিয়েছে। অনেক বৃষ্টি আর মানে দমকা হাওয়া, আমি আসলে ভালোভাবে ধরতে পারতেছি না। বৃষ্টি হচ্ছে অনেক, বৃষ্টি হচ্ছে অনেক। ভালোভাবে আসলে দেখাতে পাচ্ছি না আমি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি হওয়ার আগে অনেক বাতাস ছিল। সেটা কি আকাশে এরকম ধোঁয়া, বুঝতে পারতেছি না। ও মাই গড, আল্লাহ, বাতাস মানে সবার দরজায় এত সাউন্ড হচ্ছে বাতাসে। বারান্দায় পানি জমে গেছে, বৃষ্টি হচ্ছে। বাট গরমের চেয়ে বৃষ্টি ভালো। আসলে বিজলি চমকাইলেই বেশি ভয় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক ঝড় হচ্ছে। একটু আগে যে মানে ও মাই গড, আল্লাহ, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক অনেক। সরি, কাপড় কাপড় মানে বারান্দায় দেওয়া, একটু প্লিজ ইগনোর করেন সবাই। দেখেন পানি দিয়ে ভরে গেছে, বৃষ্টির পানি দিয়ে। আমাদের রোডে গাড়ি জ্যামও পড়ছে এদিকে। না আসলে প্রচন্ড বৃষ্টি। অনেক অনেক বাতাস উঠছে, আল্লাহ মাফ করো। মানে অনেক অনেক বাতাস। ও মাই গড, আল্লাহ বৃষ্টি, আল্লাহ আল্লাহ না, আল্লাহ অনেক বাতাস। আমি কিভাবে যে কোচিংয়ে যাই এটাই আমি চিন্তা করতেছি। সন্ধ্যার পরে ক্লাস আছে আমার, বাট কিভাবে যে ক্লাসে যাব বুঝতে পারতেছি না। আন্টির আমার পাশের বাসার আন্টির বারান্দায় এত সুন্দর ফুল, মাশাল্লাহ, আল্লাহ, আমি পুরো ভিজে যাচ্ছি। আমি পুরো ভিজে যাচ্ছি। এই অনেক অনেক বৃষ্টি। ও মাই গড, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি ভয় পাই, বিজলি বিজলি চমকাইলে আমি ভয় পাই।